তো চলে আসছে সাউন্ড বার, তাই তো ওনার দাদা একটু সাইড দাও তো। সারেগামা পার, সারেগামা কারভান, তাই তো শুভ? হ্যাঁ, পুরোনোটা 1000টা গানে দিয়ে আছে, পেলোডের আছে, এটাই উপহার যেটা সারেগামা বেসিক্যালি রাখে। 1000টা গান আছে। চলো পিকিতে ধরো, ওটা বার করতে হবে না, এটা কাটো, এটা কাটো, এটা কেটে দিলেন না? প্রথমে একটা সরু আনেছিল জানি সাউন্ড বার, আমি বলছি এটা তো নয় গো, এটা বক্সটা একটা মিউজিক বল, এই কেবিলটা তোলো, ওটা বার করো, দেখ বুকিংটা দেখো না অনেক ক্লিক করো, ক্লিক করো। এটা ইউটিউবে দেবো ওই জন্য। ও ইউটিউবে ছাড়বে? হ্যাঁ, তোমার ফোনটাও দেওয়া আছে। হ্যাঁ, কি কি অ্যাক্সেসরিজগুলো আছে দেখে নে। পাওয়ার অ্যাডাপ্টার রাখো, পাওয়ার অ্যাডাপ্টার দিয়েছে একটা রিমোট একটা, থাকবে, রিমোট, এই তো রিমোট আছে, রিমোট, দুটো ব্যাটারি, একটা কেবিল আছে, একটা ওয়াল মাউন্ট কিট থাকবে, দেখো তো এটাই মনে হচ্ছে ওয়াল মাউন্ট কিট। ওটিপিটা একটু দাও। ও হাড়ি রে এটা, ওয়াল মাউন্ট, আচ্ছা আচ্ছা, এটা দেয়ালে লাগানোর জন্য। ইউজার ম্যানুয়াল আর হচ্ছে একটা সং বুকলেট থাকবে, আছে না এটা সং বুকলেট, এই তো আর একটা ইনস্টলেশন ম্যানুয়াল, আর কিছু না। স্যার অ্যাক্সেসরিজ কিছু আছে? আর কিছু নেই তো? ওটিপিটা দিচ্ছি, ওটিপিটা শো হচ্ছে তোর কাছে, দেখ তো। দিচ্ছি ওটা। সারেগামা কারভান ওটিপি হলো তো এক গুচ্ছ, 38 তো 1000টা পুরো গান ফ্রি দিয়েছে, পুরো অরিজিনাল কণ্ঠে। সবার তো ঠিক নাম জানি না। প্রিপেড অর্ডার। অ্যাক্সেসরিজ গুলো আমি দেখি না। আচ্ছা, ও ওখানে তুলছো তুমি নাকি? কি ফোনেতে কি তুলছে? টেবিল ওখানে টপ ফোনটা দেখাচ্ছে ওই জন্য বলছি। এটা ওয়াল মাউন্ট কিট দিয়েছে, অসুবিধা নেই তো, এটা দেয়ালে ওটা দেয়ালের জন্য। ওই সাউন্ড বারটা লাগাবে বলে। এই তো রে, ওটা তো ওর তার তো ওটা যাই করার জন্য। সাউন্ডবারটা মেইন এর সাথে কানেক্ট করার জন্য। চল বাজা দেখি, হ্যাঁ অবশ্যই, একবার চেক হয়ে যাবে, স্পিকার চেক। অবশ্যই অবশ্যই। আর ওই যার সাথে আছি সে তো মানে স্পিকারের ওয়ালে। এইটা ওইটার না, এইটা হ্যাঁ, এইটা পাওয়ার অ্যাডাপ্টার, Power এসি টু ডিসি পাওয়ার অ্যাডাপ্টার। কত 221 ভোল্ট। তো চলো, শুভ আমাদের ইনস্টল করছে এখন, উদ্বোধনটা করে নিই এখানে। এইটা এটা ওই পিছন দিকে আছে, দেখো তো। পিছন দিকে, আর কারবার রিমোটটা কোন লাগিয়েছো? এই যে রিমোট, এখানে রিমোট আছে। ইন্দ্র ভেতরে আয় তো, ইন্দ্র ওখানে ওটা দিয়ে ঢুকে এটা ফিট করে ক্যামেরাটা। দেখো এই ভাই আমাকে ছেড়ে দাও। নাকি উদ্বোধন করে? ও আচ্ছা, জিনিসটা ভালো, পুরোনো গানের আমারও খুব ভালো লাগে। আমার হচ্ছে হিন্দি পুরোনো রেট্রো সং গুলো আমার অরিজিনাল করা। তুমিও পছন্দ করো? হ্যাঁ, এই জিজ্ঞাসা করো, আমি সব পুরোনো ভরে নিয়ে গিয়েছি। বুঝছো এটা ফটো ওই তো উপরটা কি নিচে দিয়ে রেখো। এটা ফোকাস নেই। প্লাস মাইনাস দেখে লাগিয়ে দে। আমি হেমন্ত হুম, সব পুরোনো সারেগামা বেঙ্গলিটা নিলে হেমন্ত পাবে, এটা হিন্দিটা। হিন্দিটা দুরকম আছে, এটা ছোট ছোট হয়, এত বড় নিয়ে আচ্ছা, ওই এটা সাউন্ডের জন্য এখান থেকে সাপ্লাই দেয়, হ্যাঁ হ্যাঁ। এখান থেকে এটা সাপ্লাই দেয়, এটা তুমি জানো না, আমি জানি। আউটপুট। এটা লাগাও তো। আচ্ছা তো এটা কিসের কেবল দিয়েছে? এইটা কি রে, এইটা মনে হচ্ছে আর্থিং নাকি?
ওটা রেডিও রেডিও Radio ইনবিল্ট ওইটা। রেডিও ও আচ্ছা, সিগন্যাল আচ্ছা। এইটা কি বলতো ইউএসবি দিয়েছে কিন্তু এখানে ইউএসবি টা কেমন দিয়েছে ওই আর থেকে কিছু খুঁজে পাইনি তোমাদের তো ওই কাগজই থাকবে গো, কোথায় দিন কোথায় হ্যাঁ, লাগানো, ম্যানুয়ালটা manual পাই বলো তো? ওই তো ওর ভিতরে এই যে দেখো। এইচডিএমআই এআরসি এই যে এই দেখো না, দেখো না কোডগুলো দেখো না। কার লাইনটা দিয়ে দিবি আগে কোডগুলো ফিক্স করে দেন না বুঝতে বলতে তো এ থেকে এটা দিয়ে দিয়েছি সাবউফার আউটপুট ইউএসবি রেডি সেন্সরটা কেমন তারপর দেখো কাজ করছে তো অরিজিনাল গানটা শুনছিলাম ওই পুরো অরিজিনাল কণ্ঠে। তো এখন শুভ একটা স্পিকার চেক লাগাবে দেখি তারপর মিউজিক বক্স শো করছে শো হচ্ছে কারভান কারভান কি আছে মিউজিক বক্স কারভান মিউজিক বার তুমি চালা একটা। গাড়িটা কেটে দিয়ে ওরকম টিয়ে করবে তবে ভালো লাগবে, মানে বামা বামা লাগবে। ক্যান্ডেল করা যায় তো শ্রাবণ আট হাজার 8,000 সারেগামা কারভান মিউজিক বার। ভাই গানগুলো দেখো পুরো 1000টা অরিজিনাল কণ্ঠে এরকম গান দিয়েছে ভাই, সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর। ও এই যে লেজেন্ডগুলো আছে এনাদেরই গানগুলো দেওয়া আছে 1000টা। তো এই যে 8000 টাকায় সাউন্ড বারটা নিলাম, তো তার মধ্যে কি কি দেয়া আছে একটু কি কি দিয়েছে একটু দেখে নাও। প্রথমে একটা বক্স দিয়েছে, এই বক্সটা কত ওয়াটের? বক্সটা 120 ওয়াট, বক্সটা আছে 120 ওয়াট, আর এদিকে বার আছে সাউন্ড বারটা। ওয়ারেন্টি কার্ড তো এর মধ্যে এর ভেতরে দেখলাম যে 6খানা স্পিকার লাগানো আছে, দুটো স্পিকার দুটো টুইটার লাগানো আছে। তো আর কি কি দিয়েছে, এটা হচ্ছে এটা দিয়েছে মানে ওয়াল কিটটা দিয়েছে, মানে দেওয়ালে যেটা লাগাবে সেটা দিয়েছে। কি কি পোর্ট আছে তো এখানে আছে এছাড়া একটা কেবিল দিয়েছে, HDMI এইচডিএমআই কেবিলটা দিয়েছে যেটা টিভিতে কানেক্ট করতে পারবে। তো পিছনের দিকটা দেখে নাও একবার। FM তো এটা অ্যান্টেনা, আর এদিকে হচ্ছে যে বক্সটা আছে, বক্সটার সাথে কানেক্ট করার জন্য কর্ড দিয়েছে একটা। তো একটা পাওয়ার কেবিল দিয়েছিল। তো আর এইদিকে একটা রিমোট দিয়েছে, রিমোটে ব্যাটারিটা পর্যন্ত দিয়েছে। কি কোম্পানি ব্যাটারি, এটা কি এদের কোম্পানি ব্যাটারি নাকি? না এদের কোম্পানির নয়, টু স্ক্যান কোম্পানির। চালু হয়ে গেল। এই যে রিমোট, এটা সবেতেই সারেগামা, সবেতেই সারেগামা লেখা আছে। কিন্তু সাউন্ড কোয়ালিটিগুলো ভালো, অরিজিনাল কণ্ঠে পুরো 1000টা গান দিয়েছে। আর এই যে ওইখানে যে দেয়া আছে পরপর এক থেকে পরপর 1000টা গান। ভাই পরপর গানগুলো শুনতে গেলে আমার লাইফ শেষ হয়ে যাবে, আমার ছেলেও শুনবে হয়তো
এক থেকে। সেই কিন্তু রিমোটটা যে দিয়েছে, কিন্তু আমার পছন্দ হলো আমি 910 নম্বরের গানটা শুনবো, কিন্তু এখানে হয়তো আমার একে গানটা চলছিল, কিন্তু 909বার টিপতে আমার কি অবস্থা হবে ভাবছি। এই নস্টালজিক লোকেদের জন্য করেছি, যাতে ধীরে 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 সব গানই পছন্দ হয় তার এসে। তার মানে এমনই দেয়া আছে হয়তো যে 1000টা গান 1000টা গানই মনে ধরবে, 1000টা গানই পছন্দ হবে। একটা পুরো বুক লিস্ট দিয়ে দিয়েছে, দেখে নাও, একটা পুরো মোটা বই দিয়ে দিয়েছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও কমেন্ট করে, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতো রাখি। তোমাদেরকে চালিয়েও দেখালাম, সাউন্ড কোয়ালিটি সেরা। তো শুভ আবার এটা কি নতুন গান চুজ করছে, তাই তো স্পিকার চেক দিয়ে দিয়েছে।